সকলকে আমি এবং লাবণ্য অ্যাপার্টমেন্টের অন্যান্য অধিবাসীকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আরেকজনের নাম না বললেই নয়, যার অশেষ অনুপ্রেরণায় অনেক প্রতিকূল অবস্থার মধ্যে দিয়ে আজকে আমি এই স্টেজে উপস্থিত হতে পেরেছি। তিনি আমার স্বামী শ্রী দীপঙ্কর চক্রবর্তী। সর্বোপরি শ্রী শ্রী দুর্গা মাকে আমি আমার প্রণাম জানিয়ে অনুষ্ঠান শুরু করছি। প্রথমে রবি ঠাকুরের একটা মিষ্টি প্রেমের কবিতা কৃষ্ণকলি আবৃত্তি করে শোনাচ্ছি। কৃষ্ণকলি আমি তারই বলি, কালো তারে বলে গায়ের লোক। মেঘলা দিনে দেখেছিলেন মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেনি পিঠের পরে লোটে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। ঘন মেঘে আধার হলো দেখে ডাকিতেছিল শ্যামল দুটি গায়ে। শ্যামামি ব্যস্ত ব্যাকুল পদে কুঠির হতে ত্রস্ত এলো তাই। আকাশ পানে হাঁড়ি যুগল ভুরু, শুনলে বারেক মেঘের গুরু গুরু। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। পূবে বাতাস হঠাৎ এলো ধেয়ে, ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ। আলের ধারে দাঁড়িয়েছিলেন একা, মাঠের মাঝে আর ছিল না কেউ। আমার পানে দেখলে কিনা চেয়ে, আমি জানি আর জানে সেই মেয়ে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে ওঠে ঈশান কোণে। এমনি করে কালো তমাল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে। এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারই বলি, আর যা বলে বলুক অন্য লোক। দেখেছিলে ময়নাপাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। মাথার পরে দেয়নি তুলে বাঁশ, লজ্জা পাওয়ার পায়নি অবকাশ। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। রাজা বলে, অসুন্দরের পরম বেদনায় সুন্দরের আহ্বান। সূর্যরশ্মির কালো মেঘে ঢাকা ইন্দ্রধনু তার লজ্জাকে সান্ত্বনা দেবার তরে। মর্তের অভিশাপে স্বর্গের করুণা যখন নামে, তখনই তো সুন্দরের আবির্ভাব। প্রিয়তমে সেই করুণায়কে হৃদয়কে কাল মধুর করেনি? না মহারাজ না। যাকে দয়া করলে যেত তোমার হৃদয় ভরে, তাকে ঘৃণা করে কেন পাথর করলে মনকে? রসবিকৃতির পীড়া সইতে পারিনি, একদিন সইতে পারবে আপনারই আন্তরিক রসের দাক্ষিণ্যে। কুশ্রীর আত্মত্যাগে সুন্দরের সার্থকতা। ওই শোনো উষার প্রথম কোকিলের ডাক, অন্ধকারের মধ্যে তার আলোকের অনুভূতি। কাল সূর্যোদয় মুহূর্তে তোমারও প্রকাশক আমার দিনের মধ্যে। এই আশায় রইলেম, বাহির হয়ে এসো।
ঘরে বাহির হয়ে এসো তুমি যে আছো অন্তরে, এসো আমার ঘরে। দুঃখ সুখের দোলে এসো, প্রাণের হিল্লোলে এসো, সকল দুয়ার খুলে এসো, অরুণ আলোকে এসো, মুগ্ধ এ চোখে এবার ফুলের প্রফুল্ল রূপ এসো, এসো বুকের পরে এসো আমার ঘরে। বাহির হয়ে এসো তুমি যে আছো অন্তরে, এসো আমার ঘরে। দুটো লাইন আমি গেয়ে শোনাচ্ছি। আনন্দলোকে মঙ্গলা লোকে বিরাজ সত্য সুন্দর। আনন্দলোকে মঙ্গলা লোকে বিরাজ সত্য সুন্দর। মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, বিশ্ব জগৎ মণিভূষণ বেষ্টিত চরণে। আনন্দলোকে মঙ্গলা লোকে বিরাজ সত্য সুন্দর, সত্য সুন্দর, সত্য সুন্দর। প্রেমিকা অনেকক্ষণ ধরে নিম গাছ তলায় বসে আছে, কখন তার প্রেমিক আসবে। কবিতা কুয়ার ধারে আবৃত্তি করে শোনাচ্ছি। তোমার কাছে চাইনি কিছু, জানাইনি মোর নাম, তুমি যখন বিদায় নিলে নীরব রহিলাম। একলা ছিলিম কুয়ার ধারে নিমের ছায়া তলে, কলস নিয়ে তখন সবাই পাড়ায় গেছে চলে। আমায় তারা ডেকে গেল, আই গো বেলা যায়। কোন আলসে রইনু বসে কিসের ভাবনায়, পদধ্বনি শুনি নাই গো কখন তুমি এলে। কইলে কথা ক্লান্ত কণ্ঠে করুণ চক্ষু মেলে। তৃষাকাতর পান্থ আমি শুনে চমকে উঠে, জলের ধারা দিলেম ঢেলে তোমার করপুটে। মরমরিয়া কাপে পাতা কোকিল কোথা ডাকে, বাবলা ফুলের গন্ধ ওঠে পল্লী পথের বাঁকে। যখন তুমি শুধালে নাও
পেলেম বড় লাজ। তোমার মনে রাখার মতো করেছি কোন কাজ? তোমায় দিতে পেরেছিলেম একটু তৃষার জল, সেই কথাটি আমার মনে রইল সম্বল। সুকান্তে ভট্টাচার্যের ছাড়পত্র। যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাতে, তার মুখে খবর পেলুম সে পেয়েছে ছাড়পত্র এক। নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার, জন্মমাত্র সতীয়ে প্রচিত করে। খর্বদেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়। সে ভাষা বোঝে না কেউ, কেউ হাসে, কেউ করে মৃদু তিরস্কার। আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ আর ধ্বংসস্তূপ মাঝে চলে যেতে হবে আমাদের। চলে যাব, তবু যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণ মানে পৃথিবীর সর্বজঞ্জাল। এই বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ। তারপর হব ইতিহাস। আমি ভিক্ষা করে ফিরতেছিলাম গ্রামের পথে পথে। তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চোখে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলাম এ কোন মহারাজ। আজি শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলাম মনে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে। বাহির হতে না হতে কাহার দেখা পেলেম পথে। দেখি সহসা রথ এসে থামলো আমার কাছে এসে। আমার মুখপানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেন কালে কিসের লাগে তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা। ভিক্ষা শেষে পাত্রখানি উজাড় করে দেখি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যা রাজ ভিখারি রে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে। তোমায় কেন দেইনি আমার সকল শূন্য করে। অনুষ্ঠান শেষ করছি এই গানটি দিয়ে। তোমার ভুবনে মাগো এত পাপ, এ কি অভিশাপ নাই প্রতিকার। মিথ্যারি জয়ার সত্যের নাহি তাই অধিকার। তোমার ভুবনে মাগো এত পাপ, এ কি অভিশাপ নাই প্রতিকার। মিথ্যারি জয়ার সত্যের নাহি তাই অধিকার।
তোমার কঠিন হাতে বজ্র কি নাই, হিংসার করো অবসান। তোমার পৃথিবীতে যারা সহায়, তুমি মাতা করো ত্রাণ। সাবিত্রী সীতার দেশে দাও দেখা তুমি এসে, শেষ করে দাও এই অনাচার। তোমার ভুবনে মাগো এত পাপ, একই অভিশাপ নাই প্রতিকার। মিথ্যারি জয় আর সত্যের নাহি তাই অধিকার। তোমার কঠিন হাতে বজ্র কি নাই, মিথ্যার করো অবসান। তোমার পৃথিবীতে যারা সহায়, তুমি মাতা করো ত্রাণ। সাবিত্রী সীতার দেশে দাও দেখা তুমি এসে, শেষ করে দাও এই অনাচার। তোমার ভুবনে মাগো এত পাপ, একই অভিশাপ নাই প্রতিকার। মিথ্যারি জয় আর সত্যের নাহি তাই অধিকার।